পাঁশকুড়ায় দীর্ঘদিন ধরে নিকাশির ব্যবস্থার জন্যই হয়নি, আর অপরিকল্পিত প্ল্যান। তার জন্য নিকাশি ব্যবস্থার সম্বন্ধে প্রতি বছরের পর বছর এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে। নির্বাচনের আগে প্রতিশ্রুতি, জল জমার সময় প্রতিশ্রুতি, আর জল যখন মানুষের দোকান বাজার যখন জলে ভর্তি হয়ে যাচ্ছে তখনও প্রতিশ্রুতি। কিন্তু নিকাশি ব্যবস্থা তৈরির ব্যাপারে কোনো রকম চিন্তাভাবনা পৌরসভা করেনি। তার জন্যই আজকে পৌরসভার এলাকার মানুষরা আজকে জলের তলায়। বেশ কিছু দোকানের ভেতরেও জল ঢুকে গেছে, কি বলবেন? এই রকম আজকে আপনারা দেখছেন দোকানে জল না, এটা প্রতিনিয়ত প্রতি বছরই ওই একই ব্যবস্থা। বৃষ্টি হলে কি জল ঢুকে যায়? বৃষ্টি হলে জল দোকানে ঢুকে যায়। এবং এখানে আপনাদেরকে এটাই বলতে চাই, জেলা পরিষদ এখানে বাজার ডাক দেয়, লক্ষ লক্ষ টাকা পাঁশকুড়ার বাসীর কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে যায়। সেখানে কিন্তু তাদের পরিকল্পনা নেই। 11 সালের পর থেকে আজকে পাঁশকুড়া স্টেশন বাজার নিয়ে কোনো পরিকল্পনা নেই। খালি নিকাশি ব্যবস্থা নয়, আজকে এখানে যারা ব্যবসায়ীরা আছে তাদের পেচ্ছাপ পায়খানা, তাদের পানীয় জল, তাদের সুষ্ঠুভাবে ব্যবস্থা, বসার ব্যবস্থা সেরকম কিছু নেই। পরিকল্পনা অপরিকল্পিত ব্যবস্থার জন্য পাঁশকুড়া পৌরসভা এবং জেলা পরিষদের যে বাজার, সেই বাজার আজকে এই অবস্থা। এই নিয়ে কি একাধিকবার পৌরসভায় জানিয়েছিলেন? একাধিকবার পৌরসভায় জানিয়েছি। পৌরসভার পৌর অধীক্ষক নিজে এসে, আপনারা জানেন এই আমাদের খিরিস্তলার ওখানে যেভাবে জল ঢুকছিল দোকানে, এসে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন গত বছরের আগের বছর, তারপর গত বছর, যে আমাদের রেডি, প্ল্যান স্যাংশন হয়ে গেছে, সব হয়ে গেছে, ড্রেন তৈরি হবে। কিন্তু এটা মিথ্যা প্রতিশ্রুতি। প্রতি বছরই এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পাঁশকুড়ায় মানুষগুলোকে, নাগরিকদেরকে নাজেহাল করেন। এবং গত 14 সালের নির্বাচনের আগে তারা এখানে একটা ব্যবসায়ী সমিতিকে সাথে নিয়ে, টোটাল ব্যবসায়ী সমিতির হল করে এখানে একটা পরিকল্পনা করেছিল যে নিকাশি ব্যবস্থা, ড্রেন এবং পানি জল এবং স্ট্রিট লাইট, টোটাল এখানে লাইটের আমরা ব্যবস্থা করে দেবো। আপনার পাঁশকুড়ার নাগরিকরা যদি পৌরসভায় ভোট দেন, নাগরিকরা যথাসাধ্য সেই প্রতিশ্রুতিকে সামনে রেখে তারা ভোটও দিয়েছে। পৌরসভায় অধিষ্ঠিত হয়েছে তৃণমূলের পৌরসভা। কিন্তু কোনো রকমভাবে আপনারা বাস্তবটা দেখে নিন, আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি, বাস্তবটা মিলিয়ে নিন যে এই অবস্থা আজকে পাঁশকুড়া স্টেশন বাজারে। কোনো রকম অপরিকল্পিত ব্যবস্থার জন্য পাঁশকুড়া আজকে জলের তলায়। তো চিরনিয়ম যে প্রতিদিনের রুটিন। আজ কেন, আজ তো আমরা সারা জীবনই দেখে আসছি পাঁশকুড়ার এই অবস্থা। বলেও কিছু হয়নি, আর না বলেও কিছু হয়নি, আর বনে বোকা ছাড়া আর কিছু নেই। এই নাকি কাকে বলবো? এই নাকি পৌরসভায় একাধিকবার জানিয়েছিলেন? ও কত দরখাস্ত, কত মাস্টার মিশন, কত পৌরসভা, জেলা পরিষদ সবাই জানানো হয়েছে, কারো কোনো উত্তর নেই, কোনো সুরাহা নেই। কি জানা অবস্থা? কতদিনের সমস্যা এটা? বহুদিনের।